আমরা এখন গাড়িতে উঠে গেছি আর রাইকা খেলনা নিয়ে বসে আছে। যাচ্ছি আমরা এখন বালি স্টেশনে। বালি স্টেশন থেকে ট্রেন ধরবো, তারপর বাড়ি যাবো। আর দেখবে আমি একটা শেপ বানিয়েছি এটা দিয়ে, এই শেপটা একটা স্টার। সুন্দর, ওখানে খেলতে খেলতে যাচ্ছে আর তোমরা সাথে থাকো। এই সামনে আমাদের স্যার বসে আছেন। চলো, আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। এখানে কালী পুজোটা হবে, তো এইখানে পুজোর সব যোগাযন্ত্র চলছে। আমার বাড়ি রাধাকৃষ্ণ, তো এই ঠাকুরকে প্রথমে ভোগ লাগিয়ে তারপরে আমাদের মেন যে কালী মন্দিরটা আছে সেখানে পুজো করা হয়। যদিও বা এখনও ঠাকুর সাজানো হয়নি, ঠাকুর সন্ধ্যের দিক করে সাজানো হবে। আগে তো বাবা মা এনারাই পুজো দিতেন, কিন্তু এখন মা নেই আর বাবা অসুস্থ, সেই জন্য দিদি এখন আমাদের পুজোটা ধরেছে, দিদি পুজোটা দিচ্ছে। এই যে মাটির জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানটা আলপনা দেওয়া হবে। দেখুন, এটা ফ্লাওয়ার হিসাবে দেওয়া যাবে। এবার ওই যে সিংহের মতো দেবে। কটাতে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা। এই আলপনাটা দিলাম। এবার এরপরে রাইকা দেবে বলে ঠিক করেছে, যে রাইকা হাত লাগিয়েছে, ও ডিসাইড করতে পারছে না কি দেবে। দাও চারিদিকে, দাও তোমার যেটা মন চায় দাও। চেপে দাও, বাটিটা হাত ধরে নাও, তাহলে পড়ে যাবে। এই পাশটা চলে আসো। আমাদের ঠাকুর এসে গেছে, ঠাকুরকে বরণ করে তোলা হচ্ছে, দিদি বরণ করছে ঠাকুরকে। রাইখা ধরো তো। কালী মাকে বেদিতে বসানো হয়ে গেছে। এবার মায়ের একটা একটা করে সাজানোর পর্ব চলছে। প্রথমে মালা দেওয়া হচ্ছে একের পর এক। ঠাকুরের মালা পরাচ্ছেন। সকাল থেকে চলছে, সবকিছু ভিডিও করে ওঠা সম্ভব হয়নি। মালা পরানো হয়ে গেল। দিদি আর কি? আচ্ছা, এই রুদ্রাক্ষটা কাছে বলতে বললে? শিব ঠাকুরের একটা পিস। ও ঠাকুরের পিসগুলো পড়াতে হবে, সেগুলো দিয়ে বাবা মতো। তোমরা দেখতে পাচ্ছ এখন ঠাকুরের টিপ ও ঠাকুরের চোখ যেটা কপালে থাকে দুটো পরানো হচ্ছে। নিয়ে যাচ্ছি আমি, খেলবো। তোমাকে নিয়ে যাচ্ছি তো। এবার ঠাকুরের নাকের নথ পরানো হচ্ছে। মায়ের হাতে খাড়া রাইকা দিচ্ছে। পদ্ম ফোটানো চলছে এখন। আচ্ছা, এটা কি বোটাগুলো ফেলে দেবো ভেঙে ভেঙে? হ্যাঁ, অনেক হাত করে ভাটে। ছুরি নিয়ে এসে, হ্যাঁ ছুরি নিয়ে বসতে হবে। হাত দিয়ে পট করে ইয়ে করলে ভাঙবে। এমনি এমনি করে, এমনি করে। রাইকাও পদ্ম ফোটাচ্ছে। ফোটা বাবু পদ্ম ভালো করে। পদ্ম ফোটানোর জন্য ইচ্ছা করে ফোটানো যায়, নিজের থেকে ফোটা। এখন তুই কি করছিস?
ওয়াও আমারটা হচ্ছে না ওপরটা দিয়ে একটু চাপ প্রেস দাও। ওকে দুবার থাপড়া মারা। হ্যাঁ এবার খোলা একটা করে। তুই যে জোর লাগিয়ে খুলছিস পদ্ম ছিঁড়ে না চলে আসে, জীবন সংসার পাপড়ি খুলে হাতে চলে আসবে। হচ্ছে না দাদা। টুইস্ট হতো, টুইস্ট তাই না? এটা ভালো পেয়েছে একটা এই যে রাইকা। নেমতে শুকিয়ে নষ্ট বাবু তুই কি করছিস? কি পদ্ম ওঠাচ্ছে হ্যাঁ পদ্ম ওঠাচ্ছে পড্ড ওই পদ্ম বলছে এবার ঠিক করে বলেছে। ওই এই যে একটা পদ্ম ফোটানো হয়ে গেছে, সে খুব সুন্দর দেখতে হয়েছে। আর এই যে ফোটানো চলছে। ম্যামকে কমপ্লেন করে দিয়েছে। ও আমার দিকে নাচছে। এখানে দিদি বাকি আইটেমগুলো কমপ্লিট করছে। তুমি গানা কমপ্লেন করেছো তুমি বলেছিলে কমপ্লেন করবে না পুরো কভারেজ এখন। সবাই ফ্রেন্ড হয় বলেছিলাম। দুষ্টুরা কি দুষ্টুমি কি করতে এই দুষ্টুমি করতে তুই বলিস তো বেস্ট ফ্রেন্ড যথেষ্ট ইনহনে করে করবে কে বল না, বলো না। করতেই হিমশিম লেগে যাচ্ছে। না ভেতরটা করবো না ओम संसत्तानो ओम ओम रसुनो तम तमसुनो ओम आत्मनो ओम आत्मनो ओम पम परमात्मनो ओम ह्रीं गणात्मनो ओम सुदम बधेनो मने दीपानो चिंता मने विद्यानो ओम श्वसानानो परिजातानो ओम मने विदानो मने भनो देवे भनो ओम बहु मंसस्ति मधुमान शिवभनो ओम सोमंडेभनो ओम इच्छानो ओम क्रियानो कामिनो मनो कामदायिनो ओम रत्तेनो रतिपीडायनो ओम आनंदायनो मनोमन्नेनो ओम परायनो अपरावयनो परापरायनो এটা আমার দোষ, পরে ছবি তুলছে। আরে আর আর কি দিতে হয় তো না একটু করে দিয়ে না অল্প আমার অল্প দেব আমি অল্প দেব না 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 কাজ বলা তো কেন দিচ্ছি না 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 অনেক কাজ বলা হয়েছে, দেখো একটা দুটো তিনটে। হ্যাঁ, কাজ ভর্তি। যদি আরো দিচ্ছিল আবার আইস দিয়ে আর ওটা যেতে পারবে না অদ্ভুত ভীতু তুমি यागत्तं सुगं তোমার গাড়িতে যাবে सुन्दुसं এই আসবি ओम আসবি না त्र्यंबकं जगामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुको वन्दना मोक्षमाद्वेदं स्वाहा ओम नमः शिवाय नमः एते गन्ध शिवाय नमः शिवाय তো তোমাদের দুজনকে ছেড়ে দিয়ে আসছি। না दासने दासने शुभहने शुलहस्ते सपरिवारणं एते गं ब्रह्मणे प्रजाधिपते रक्त वर्णाय पद्महस्ते सहंसवहने सपरिवारणं एते गं अनन्ताय नागाधिपते गौरवर्णाय चक्रहस्ते गौरवाण सपरिवारणं एते गं महाकालं जर्जदेव्या जया देवी जगदात्री त्रिपुराद्य देवते भक्तेभ्यो वरदे देवी मयि शक्नि नमस्ते विघ्न विनाशाय कुलाचार समृद्धये नमामि वरदे देवी देवी मुंडमाला विभूषणे। ওই দিক থেকে না ধরে ধরাতে পারবো না, হাতে লাগবে। আমি এদিকটা ধরে দিচ্ছি দিকটা দিয়ে এবার তো জমিতে বহু জায়গায় চাষই হয়নি, তাও বৃষ্টি হয়েছে খুব হয়নি বেশিরভাগ বৃষ্টি হয়নি, চাষ আবাদের মতো বৃষ্টি হয়নি এবার। আমাদের তো কোনো জমিতে এটা ধরা না, তেল শেষ হয়ে যাবে। আমাদের তো কোনো জমিতে নাঙলই চাষ হয়নি এবার। তাই মাথার ঘরটা এগিয়ে দেয় ডিবিসি জল দিলে হতো, ডিবিসি তো জলও ছাড়েনি, এই ছাড়বে বাধ্য হয়ে ছাড়বে। হলে পরে কারুর ভালো কারুর আবার খারাপও হয়। সেটা হয়, বন্যা হয়ে যায়। হ্যাঁ তখন কত লোকের ঘর ছাড়া, কত লোক তখন বন্যা হয়ে যায়। আর চাষাবাদ হয় একদিকে ভালো, চাষাবাদ না হলে তো কি মানুষ খেতে পাবে না। হাওয়াতে যা নেমে যাবে এবার। আবার সবজিও নষ্ট হয়ে যায় বেশি বৃষ্টি হলে। বেশি বৃষ্টি হলে, অতি বৃষ্টি হলে সবজি নষ্ট। বাড়াতে হবে
একটু ধর এটা সবই দরকার। চামুণ্ডে মন্ডমালিনী আরোগ্য বিজয়ং দেবী দেবী নমস্তু সংসিদ্ধা দক্ষিণা কালিকাও সুহাস্তবিংশ মঙ্গলপুষ্পম সিদ্ধা দক্ষিণা কালিকাও অষ্টবিংশ মঙ্গলপুষ্পম সিদ্ধা দক্ষিণা কালিকাও অষ্টবিংশ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নিচে এটা আগে হয়ে যায়। ওম অষ্টবিংশ নিবে যাবো তখন আবার ইয়ে হয়ে যাবে। বলেছে তো ওম অষ্টবিংশ দক্ষিণ কালিকাও ঈশ্বর ওম অষ্টবিংশ দীপায় নমঃ প্রতিপদে বিষ্ণু পুরাণ অষ্টবিংশ দীপম ওম দক্ষিণ কালিকায় নমঃ ওম নমঃ জয়ন্তী মঙ্গল কালী ভদ্র কালী কপালী দুর্গা শিবা সমার শাশ্বতা নমস্তু সিদ্ধা দক্ষিণ কালিকা ঐশ্বর ওম সিদ্ধা দক্ষিণ কালিকা ঐশ্বর সিদ্ধা দক্ষিণ ওম সাং সিদ্ধাও জয়ন্তী মঙ্গল কালী নমস্তে সিদ্ধা দক্ষিণ কালী काली भद्र काली कपालिनी दुर्गा शिवा क्षमा। আবার অনেকের বলি হয়, বলি বলি যা হ্যাঁ যাদের বড় সড়ো যে হয় না প্রাচীন কাল থেকে হয়ে অনেক আসছে। অনেক রকম নিয়ম আছে, এগুলো গ্রামের দিকে বেশি হয়। শহরের দিকে জায়গা কই ওরকম, শহরের দিকে বলিটা কম নেই, খুব কম আছে। আছে ওই বলিটা গ্রামের দিকে বেশি। বলি দিলেই তো হলো না শুধু, তারপরে আবার সেটাকে আবার ডিস্ট্রিবিউট করা। সে লোক আছে যারা এসব করেন। বাজে ব্যাপার হচ্ছে, দুর্নীতি মনে হচ্ছে মানুষের সময় কম। এর আগে তো কোন মন্ত্রী যেন হলো দেখলাম টিভিতে, কাটতে হচ্ছে কাটা হচ্ছে শুদ্ধ জিনিস তো, একজন ওখানকার পবিত্র হবে। ওম পিঙ্গাসুস্র জঠরেনা সদস্ত সপ্তর্ষি শক্তিধারক ওম শিথিনামগ্নে সুহা। এটা বৃষ্টি ঠান্ডায় ছিল না বৃষ্টিতে ছিল? বৃষ্টি তো হয়নি, দোকান থেকে কিনে আনার পর এরকমই ঘরে ঘরে রয়েছে জ্যাম হয়ে পাথরের কালো কালো দেখতে, আমারও মনে হলো যে কেমন কালো কালো টাইপের। ভিজে ভালো লাগছে। আমি বাড়িতে একটু রোদ্দুর দিলে ভালো হতো, আমার তো খেয়াল নেই। কাঠগুলো খুব সুন্দর আছে, কাঠগুলো তো অনেক বছরের শুকনো কাঠ, তো বাড়ির কাঠ।
কাজ করবো। ওম স্বাহা ওম স্বাহা গেছে ভাই ওম স্বাহা। মন রাস্তায় কাউকে দেখেনি তো? ওম স্বাহা। এটা কল্যাণী ফল্যাণী হলে বলতাম পাই যায়, কিন্তু আমরা তিলপ্ত জীবায় সোহা ওম নমঃ সিদ্ধা দক্ষিণ কালিকায় সোহা। শিশু সিদ্ধা দক্ষিণ কালী কদ্মাম নিজের ভক্ত ফেরায় ইয়ে দিয়ে বিজ্ঞাপন দিয়ে, তাই না? ক্ষতি তো করতে গেলে নিজেরও ক্ষতি হয় নাকি? এখানে একটা ওই লটারি টিকিট বিক্রি করছিল বহু বছর আগে, শিবপুর বাস স্ট্যান্ডে। দারুজি ওম শান্তি দীর্ঘায়ু ভবা কল্যাণমস্তু শান্তি করেন ভো সদা সর্বদা সুখী ভব দীর্ঘায়ু ওম শান্তি ওম শান্তি ওম শান্তি সুখী ভবা। ওম বৈশ্য বৈশ্য কল্যাণমস্তু দীর্ঘায়ু।